মাহফিল আরম্ভ। খালি দড়া করে দেয়। তিনবার কল দিচ্ছি ধরছে বাইটা আচ্ছা আচ্ছা কিছু করে ঘুরে তিনবার না চারবার দিচ্ছি গেছি বেটা কোনা হানিফ তো আইলো না আর মাহলে তো আমি তিনবার চারবার ফোন দিলাম গেলাম না যেটা হানিফ নাই একদম তুমি ধান কাটছি আর মারছি, ধান কাটছি আর মারছি, এই তো দিন হনার নাই। হ্যাঁ 40টা 50টা করে ডাল বানাইছি। তার হিরে মাহফিল আমি করো না আমি বাচ্চা বাইরেছি মেঘের বাপ বয়ে বিরাট জাঙ্গিরা তো অত গালি গালা শুরু হলো না, গালি গালা তো বিরাট বিরাট খারাপ কথা। তারে করলে তো ইনফেক্ট করে বিরাট খারাপ মুক্ত রাখতে লেগে গেছে এইসব বয়সগুলো আমি বুঝাই বুঝাই করলাম মাথা হাতা নিলে হিরে হাতা নিলে। হ্যাঁ সমস্যা আছে, সব জিনিসই কন্ট্রোলিং এর উপর রাখতে হবে। আরে যেদিন যায় ইয়া করে সারাদিনে লাগে দুই জায়গায় শুধু মনে হচ্ছে খেলাধুলার গুলা। হ্যাঁ আমরা যদি তো পাখি এই না তো পাখি মারা করে সম্পূর্ণ দণ্ডনীয় করে সারস বড় বড় সারস না এটা তো সাপ মারে লাও তেয়ারু হয় নাই সব না পোয়ে দিতে রে তেয়ার মনে করে উঠতে ডিম দিতে রে যে টিমে একবার একটা সারস মারছি 10 কেজি না 12 কেজি। আমার লাগে তো কিছু করতে না আয়ো জাঙ্গিরা উড়ে না সেটা যে করবে খাই না গরম না আর